हेलो एवरीवन, अस्सलाम वालेकुम, बैक टू इस्राफिल वर्ल्ड, अनदर टू न्यू ब्लॉग्स। तो गाइस, आज के वीडियो के माध्यम से जानते পারবেন Honda CB Hornet ऑन 60 ईयर CBS ब्रेक समृद्ध बाइक के सम्पर्क। और ये बाइक टा किंतु अपनारा बर्तमाने नतून दामे पे जाछेन। तो वीडियो टा स्किप ना करे सुंदर भावे देखते थाकुन, ताहले जानते পারবেন ये बाइक टिर बर्तमान नतून मूल्य कत, एर पाशापाशी ये बाइक टिर सम्पूर्ण फीचार सम्पर्क। तो अपनारा एर परवर्ती कौन बाइकर भिडियो देते चान से अवश्य अवश्य कमेंट कर जानबें। और एखन पर्यंत जरा जरा चैनल सबसक्राइब करें अवश्य अवश्य चैनल सबसक्राइब कर पाशे थका बेल बटन बजिए दीबें, जाते सकल नतून भिडियो अपनी सब समय सवार आगे पे जान। तो चलो गाइस, आजकल भिडियो शुरू करा जा। व्यूअर्स, ऑन द स्क्रीन अपना देखते Honda CB Hornet ऑन 60 ईयर CBS ब्रेक समृद्ध बाइकटी। और ये बैकटी क्योंकि अपनारा बर्तमान नतून दामे पे जा। तो भिडियो ना टेने सुंदर भाव देखते थकून। और अपनारा सकले ही होंडा ब्रैंडर संगे अति परिचित, इवें होंडा ब्रैंडर प्रत्येक बैक ही क्योंकि बांग्लादेश अनेक जनप्रिय बैक। और तार मध्य होंडा CB Hornet ऑन 60 ईयर CBS ब्रेक समृद्ध बैकटी अन्यतम। यह बैकट मूलत नेकेड स्पोर्ट्स बैक और यह बैकटर ब्रैंड ऑरिजिन जापान। बैक थे अपनारा एवरेज माइलेज पे जा पर लिटारे क्योंकि 45 किलोमीटर प्लस, से संगे संगे टप स्पीडा क्योंकि अपना दुर्दान्त पे जा घंटा क्योंकि अपनारा 130 किलोमीटर प्लस। तो जरा मूलत 160 एक हाई परफॉर्मेंस बाइक नीते जासम लुकर तरह क्योंकि बैकटा बेस्ट है। ये बैक अपन केमन पशापाशी ए बैकटर फेचार जो अपने साथ शेयर करी, तो क्षेत्र में प्रथम चले जाब ए बैकटर हेडलैटर दिखे। बैकटर हेडलैट लुक्सा क्योंकि टोटाली स्मार्ट एग्रेसिव लुक्स प्रोवाइड कर हेडलैटे व्यवहार कर टोटाली एलईडी लाइट डाउने अपारे टोटाली अपनारा एलईडी लाइट पे जा। ग्राफिक्स डिजाइन का दुर्दान्त दे तो एलईडी लाइटर कारण क्योंकि अपनारा सीटी और हाईवे अनेक भलो मान स्वच्छ आलो पे जावें, अंधकारे क्योंकि अधिक आलो दिए प्रोवाइड कर। इंडिकेटर अपनारा पे जा हैलोजन बैकटी, ये पास सेम हैलोजन इंडिकेटर क्योंकि प्रोवाइड कर बैकटी। एरपर आपनारा जदि ये बैकटर फ्रंटे टायर दिखे देखें, तो बैकटर फ्रंटे अपनारा जो टायर पे जा 100x80 साइजर ट्यूबलेस टायर पे जा MRF ब्रैंडर टायर प्रोवाइड कर बैकटी। से संगे संगे चाकार ग्रिपो किन्तु अनेक उन्नतमानेर देवा हयेछे, स्पेशली मडगार्डटा आपनारा पेयेछेन ब्लैक रेड ऑसम एकटी लुके। किन्तु सस्पेंशने टेलिस्कोपिक सस्पेंशन देवा हयेछे जार कारणे किन्तु आपनारा उचा नीचु भांगा रास्ताय किन्तु कम्फर्टली ए बाइकटा राइड करते पारबेन। इवन पहाड़ी अंचलगुलोते किन्तु कम्फर्टली ए बाइकटा राइड करते पारबेन स्वच्छंदे। एछाड़ाओ बाइकटिर फ्रंटे आपनारा ब्रेकिंग परफरमेंसे पेये जाच्छेन 276 मिलीमिटारेर अनेक बड़ो एकटा डिस्क ब्रेक যেটা দেয়া হয়েছে খুবই উন্নত মানের, যার কারণে কিন্তু আপনারা সিটিতে হাইওয়েতে ভালো ব্রেকিং পারফরম্যান্স পেয়ে যাবেন। স্পেশালি নিসানের ক্যালিপার দেয়া হয়েছে যেটা কিন্তু আরো উন্নত মানের করে তুলেছে এই বাইকটির ব্রেকিং এ। সেই সঙ্গে সঙ্গে আরো একটি সুখবর হলো এই বাইকটিতে আপনারা পেয়েছেন কম্বাইন্ড ব্রেকিং সিস্টেম। তো আপনি যদি পায়ের ব্রেকটা ধরেন সামনে এবং পিছনে 60 এবং 40 তে ব্রেক হবে, যার কারণে সিটিতে এবং হাইওয়েতে টোটালি ব্রেকিং পারফরম্যান্সটা দুর্দান্ত পেয়ে যাবেন। ইভেন পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু আপনারা বাইকটা স্মুথলি রাইড করতে পারবেন। তে ব্যক্তিতে আপনারা কম্বাইন্ড ব্রেক, অনেক বড় ডিস্ক ব্রেক এবং নিশানের ক্যালিপার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু আপনার দুর্দান্ত সাপোর্টিভ হবে। এরপর আপনাদের যদি এই বাইকটির ইঞ্জিনের দিকে দেখাই, বাইকটির ইঞ্জিনে 4-stroke 4-valve-এর এয়ার কুল ইঞ্জিন প্রোভাইড করা হয়েছে। ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট 160 cc। ইঞ্জিন থেকে আপনারা যে ম্যাক্স পাওয়ার পেয়ে যাবেন 15.1 PS এবং ম্যাক্স টর্ক আপনারা পেয়ে যাবেন 14.5 Nm। तो मैक्स पावर और मैक्स टॉर्क क्योंकि अपना दुर्दान्त पे जा। इंजिन का ऑपरेट करा 5-speed गियरबॉक्स पे जा। स्टार्टिंग क्षेत्र में अपना बैकटी किक सेल्फ दो भाषण ही पे जाने अपनी स्टार्ट करार्जन पा दिए बैकटा स्टार्ट करते सेल्फ दिए क्योंकि बैकटा स्टार्ट करते दो सुविधा क्योंकि होंडा रेखे से जेटा क्योंकि अन्य ब्रैंड 160 cc बैके नहीं, जार कारण क्योंकि अपना भलोभव बैकटा स्टार्ट करते पशापाशी बैकटर फुएल टैंकर लुक जो अपने देखें बैकटर फुएल टैंकर लुक्सा टोटाली ऑसम स्मार्ट यूनिक एक लुक्स प्रोवाइड कर होंडा। होंडार लेखा लोगोट अपनारा 3D लोगो पे जा फुएल टैंके 12 लिटार तेल धरे, जार प्रति लिटार तेले अपना माइलेज पे जा एवरेज 45 किलोमीटर प्लस। से संगे संगे कार्बन फाइनर देखते अपनारा जो क्योंकि फुएल टैंके और गर्जियस और आकर्षण लुके प्रोवाइड कर। সেই সঙ্গে সঙ্গে অসাধারণ স্পোর্টি হ্যান্ডেলবার তো রয়েছেই এবং ব্যাকটিতে আপনারা ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনার সব কিছুই ডিজিটালে শো করবে, যেটা ভালো একটা প্লাস পয়েন্ট। যারা মূলত 160 cc-র একটা স্মার্ট ড্যাশিং বাইক নিতে যাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই বাইকটা নিতে পারেন। এছাড়াও এই বাইকটিতে কিন্তু আপনারা লং সিট পেয়ে যাচ্ছেন, যেখানে রাইডার এবং পিলন কমফোর্টলি বসতে পারবে। স্মার্ট এবং লং সিট প্রোভাইড করা হয়েছে। স্মার্ট প্যাসেঞ্জার গ্র্যাভেল তো রয়েছে, যেটা পিলন ধরে বসতে পারবে।
টেইল ল্যাম্প আপনারা পেয়ে যাচ্ছেন, স্পেশালি এলইডি টেইল ল্যাম্প। রেয়ার আপনারা টায়ারটা পেয়ে যাচ্ছেন 140 সেকশনের মোটা টায়ার, যেটার কারণে কিন্তু আপনারা ভালো সাপোর্ট পেয়ে যাবেন। রেয়ারের ডিস ব্রেক পেয়ে যাচ্ছেন 220 মিলিমিটারের, সঙ্গে আপনারা সিবিএস তো পাচ্ছেনই, হাফ চেন কভার রয়েছে এবং স্পেশালি মনোশক সাসপেনশন রয়েছে, যার কারণে আপনারা উঁচা নিচু ভাঙা রাস্তায় কিন্তু কমফোর্টলি রাইড করতে পারবেন, কোনো ব্যাক পেন হবে না। এবং অসাধারণ অ্যাডজাস্টার কিন্তু প্রোভাইড করা হয়েছে এই বাইকটিতে, যেটা আপনার ভালো পারফরমেন্স দিয়ে থাকবে। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 164 মিলিমিটার, যেটা কিন্তু বিগ একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যার কারণে কিন্তু স্পিড ব্রেকারে বাধার কোনো পসিবিলিটি নাই, যেটা একটা ভালো সাপোর্ট হবে। এই ছিল মোটামুটি এই বাইকটির ফিচার। এই বাইকটির বর্তমান মূল্য 212,000 টাকা। আর এই বাইকটির কালারগুলো কিন্তু আপনারা বর্তমানে শপে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অন দ্য স্ক্রিনে আপনারা রেড কালার দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি আরও ব্লু কালার রয়েছে এবং ম্যাট ইয়েলো একটা কালার রয়েছে, তিনটা কালার কিন্তু আপনারা বর্তমানে এই বাইকটিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই বাইকটা আপনারা একদিনের রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, ইএমআইতে বাইক পারচেস করতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে এক্সচেঞ্জ অফার, আপনার পুরাতন বাইক দিয়ে আপনি কিন্তু এই নতুন বাইকটা নিতে পারবেন। তো আপনার পুরাতন বাইকের যে অ্যামাউন্ট হবে, যদি আপনার ক্যাশ অ্যাড করা লাগে আপনি অ্যাড করে নেবেন, আর যদি আপনি ক্যাশ ফেরত পান সেক্ষেত্রে আপনাকে ক্যাশ ফেরত দেওয়া হবে। যেমন ধরেন আপনি একটা 110 সিসির বাইক রাইড করতেছেন, মানে চালাচ্ছেন বর্তমানে, ওইটা আপনি এক্সচেঞ্জ করতে পারছেন, ওটার যে মূল্য আসবে সেই মূল্য বাদ দিয়ে এই বাইকটা নিলে আপনার যে মূল্য থাকবে ওটা দিয়ে কিন্তু আপনি নিতে পারবেন, মানে এক্সচেঞ্জ অফারে, যেটা একটা দুর্দান্ত সুযোগ, ভালো একটা পসিবিলিটি আপনাদের জন্য, বেস্ট একটা অপশন বলা চলে। যারা মূলত নিজে আসছেন অবশ্যই অবশ্যই এই শপে চলে আসবেন। তো এই ছিল মোটামুটি এই বাইকটির টোটাল ফিচার এবং এই বাইকটির স্পেসিফিকেশন। আর এখন আমি আপনাদের সাথে শেয়ার করব এই বাইকটা আপনারা কেন কিনবেন। ফার্স্ট অফ অল, এই বাইকটির লুকস অল ওভার অন্য অন্য ভেরিয়েন্টের 160 সিসির বাইক থেকে এই বাইকটির লুকসটা দেওয়া হয়েছে টোটালি স্মার্ট ড্যাশিং এবং স্মার্ট লুক আমার মতে। তো আপনাদের কাছে এই বাইকটির লুকসটা কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির পারফরমেন্স, তো পারফরমেন্সের কথা বিবেচনা করতে গেলে প্রথমেই চলে আসে এই বাইকটির মাইলেজ। এই বাইকটির মাইলেজটা কিন্তু আপনারা দুর্দান্ত পেয়ে যাবেন, পার লিটারে কিন্তু আপনারা 45 প্লাস ঢাকার ভিতর পাবেন, ঢাকার বাইরে কিন্তু আপনারা আরও বেশি মাইলেজ পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা চলে। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটির ইঞ্জিন কনফিগারেশনটা আপনারা দুর্দান্ত পেয়ে যাচ্ছেন, যেমন হাই সিসির বাইকে যে ম্যাক্স পাওয়ার ম্যাক্স টর্ক পাওয়া যায় সেই কনফিগারেশনে কিন্তু আপনারা এই বাইকটির ম্যাক্স পাওয়ার ম্যাক্স টর্কটাও দুর্দান্ত পেয়ে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনারা সিটিতে এবং হাইওয়েতে ইঞ্জিন পারফরমেন্স, আর একটা বাইকের কিন্তু মেন পার্ট হলো ইঞ্জিন, তো ইঞ্জিনে কিন্তু আপনারা সেরা একটা পারফরমেন্স পেয়ে যাবেন। ইভেন এই বাইকটা যারা ইউজ করতেছেন কেমন ফিডব্যাক পাচ্ছেন, মাইলেজ পাচ্ছেন, ইঞ্জিন পারফরমেন্স পাচ্ছেন, টোটাল পারফরমেন্স আপনারা কেমন পাচ্ছেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। এছাড়াও এই বাইকটির ব্রেকিং পারফরমেন্স আপনারা পেয়ে যাচ্ছেন 276 মিলিমিটারের ডিস ব্রেক, সঙ্গে নিশানের ক্যালিফার এবং সিবিএস ব্রেক, যার কারণে কিন্তু আপনারা সিটিতে হাইওয়েতে পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু ব্রেকিং পারফরমেন্সটা দুর্দান্ত পেয়ে যাবেন। আপনি যদি পায়ের ব্রেকটা ধরেন, এক ব্রেকে কিন্তু আপনার সামনে এবং পিছনে 60 এবং 40 ব্রেক হবে, যেটার কারণে আপনারা দুর্দান্ত সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা এই বাইকটির ফ্রন্ট এবং রেয়ারের দুটি টায়ারই কিন্তু আপনারা মোটা পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 180, রেয়ার আপনারা 140 সেকশনের, তো 160 সিসির বাইক হিসাবে কিন্তু অন্য অন্য ব্র্যান্ড থেকে অনেক অনেক মোটা টায়ার প্রোভাইড করেছে এই বাইকটিতে। স্পেশালি রেয়ার টায়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 140 সেকশনের, যা কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের 500,000 টাকার বাইকে কিন্তু থাকে, বাট এখানে কিন্তু আপনারা এই বাইকটিতেও কিন্তু অনেক মোটা একটা চাকা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার সিটিতে এবং হাইওয়েতে ভালো সাপোর্টিভ হবে। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটিতে আপনারা লং সিট পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন, স্মার্ট স্পোর্টি হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন, বিগ ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, টোটালি অসাম একটা ফিচারের বাইক বলা চলে। মনোশক সাসপেনশন রয়েছে, টেলিস্কোপিক ফক্স সাসপেনশন রয়েছে, যার কারণে কিন্তু আপনারা উঁচা নিচু ভাঙা রাস্তায় কিন্তু কমফোর্টলি রাইড করতে পারবেন, আপনার কোনো ব্যাক পেন হবে না। সেই সঙ্গে সঙ্গে এই বাইকটিতে কিন্তু আপনারা ফুল এলইডি হেডল্যাম্প পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু আপনারা সিটিতে এবং হাইওয়েতে এবং অন্ধকারে অধিক স্বচ্ছ আলো পেয়ে যাবেন এই বাইকটিতে। তো মোটামুটি এই সব দিকগুলো বিবেচনা করে কিন্তু আপনারা এই বাইকটা অনায়াসে নিতে পারেন। তো ভিডিও শেষ করার আগে এই বাইকটির প্রাইসটা যদি আরেকবার শেয়ার করি, এই বাইকটির বর্তমান মূল্য 212,000 টাকা। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি করে লাইক দেবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দর্শক নতুন ভিডিও আপনি সবসময় সবার আগে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।